চালু হয়েছে। চালু হওয়ার পরে পাটুরিয়া ঘাটের বর্তমান ফেরিঘাটের রাস্তা ফাঁকা, একটা গাড়িও নাই, বিষ খাওয়ার মতো। এখন আপনাদের ফেরি দেখাবো, ফেরির কি অবস্থা। রাস্তার অবস্থা তো এই, ঘাটের অবস্থা 3 নাম্বার ফেরিঘাটের রাস্তা। আনতে পার কোন জোরে ওই আর কিছুই লাগবে না, হন ভাল বুঝে এই পটিন আর কিছুই লাগে না। ইউটিউবে করো, এটা ইউটিউবে করো, ইউটিউবের লিখে এডিটিং করে